হুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর ইচ্ছায় যথেষ্ট পরিমাণ ভালো আছি। বন্ধুরা, লো প্রাইজে একেবারেই সীমিত বাজেটের মধ্যে যারা চমৎকার কন্ডিশনে একটি অরিজিনাল অকটেন ড্রাইভের একটি গাড়ি চান, যেই গাড়িটা তেলে থাকার পরেও আপনারা মাইলেজটা খুব বেশি পাবেন, এদিকে ফোকাস করো, মাইলেজটা খুব বেশি পাবেন। সো আজকে এই ধরনের একটি গাড়ি আপনাদের মাঝে নিয়ে আসছি। এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের, এবং প্রাইজের বিষয় যদি বলি, খুবই লো প্রাইসে গাড়িটা। এবং আপনারা এই গাড়িটা চাইলে এলপিজি সিএনজিও কনভার্ট করতে পারবেন, বাট অকটেন ড্রাইভে আপনারা পার লিটারে মাইলেজ পেয়ে যাবেন মিনিমাম 10 থেকে 14। আমাদের এই গাড়িটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের, টয়োটা ইয়ারিস মডেলের একটি গাড়ি। ওই সাইড থেকে ধরো, টয়োটা ইয়ারিস মডেলের একটি গাড়ি। আমাদের এই গাড়িটার মডেলের হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 2008। গাড়িটা তখনকার ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা ছিল, 0 মাইলেজের একটি গাড়ি ছিল। এই গাড়িটার কালার হচ্ছে রেড কালার, ইন্টেরিয়র বেস কালার, কি স্টার্ট, অল পাওয়ার, অল অটো, ফুলি লোডেড একটি গাড়ি। এবং এই গাড়িটার ফুয়েল ট্যাপ হচ্ছে অনলি অকটেন, ইঞ্জিন হচ্ছে 1300। পেপার ফুললি আপডেট আছে এখন পর্যন্ত, ফার্স্ট পার্টির নামে আছে। আপনারা চাইলে সাথে সাথে নেম ট্রান্সফার করে নিতে পারবেন, স্মার্ট কার্ডের মাধ্যমে আছে। আর তাছাড়া এই গাড়িটা কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না, অনলি ফার্স্ট পার্টি ইউজ। তো আসুন বন্ধুরা, আমরা সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি। আর এই গাড়িটার ভিডিও দেখার আগে বরাবরের মতো রিকোয়েস্ট করবো, যারা এই পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা এই পর্যন্ত আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো দেননি, প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এবং অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন আপনারা যদি কোনো গাড়ি ক্রয় অথবা বিক্রয় করতে চান, অথবা গাড়ি সংক্রান্ত যে কোনো তথ্য লাগে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আসুন বন্ধুরা, আমরা সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি, এবং ভিডিও শেষে আমি আমার এই গাড়িটার প্রাইস এবং আমাদের শোরুমের লোকেশন বলে দেবো ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা চাইলে আপনাদের যদি কোনো ব্যবহৃত পুরাতন গাড়ি থাকে, আমাদের কাছে বিক্রিও করতে পারবেন, এবং আমাদের গাড়ির সাথে আপনারা এক্সচেঞ্জও করতে পারবেন। সো বন্ধুরা, আমরা ফার্স্টে গাড়িটা ফ্রন্ট সাইডটা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন, এই ফার্স্ট পার্টি অনার যিনি ছিল, ওনার হচ্ছে গুলশান 2 নম্বরে ওনার বাড়ি। তো এটা টোটালি পার্সোনাল ইউজের জন্যই ছিল গাড়িটা। আপনারা দেখতেই পাচ্ছেন টোটাল গাড়িটা বডি কিট আছে একদম মডেলিস্ট যেটা, এবং চমৎকার কন্ডিশনে ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন খুবই ভালো আছে। গাড়িটা আমরা সামথিং টাচ আপ করিয়েছি, ফ্রন্ট এবং ব্যাক সাইড দুটা গ্লাসই অরিজিনাল। ফ্রন্ট সাইড চমৎকার কন্ডিশন আছে, আমরা লেফট সাইডে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন লেফট সাইডটাও খুবই ওভারঅল ফ্রেশ কন্ডিশনে আছে। ডোরের হ্যান্ডেলগুলো নিকেলের, এখানে নিকেলের বিট দেওয়া আছে। তাছাড়া লুকিং গ্লাস সরি ইন্ডিকেটরের উপরেও নিকেলের বিট দেওয়া আছে। অ্যালো উইথ টায়ারের কন্ডিশন খুবই ভালো, মানে টিপটপ কন্ডিশনের, সিম্পল। যাদের বাজেট একেবারেই মিনিমাম বাজেট, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন, এখানে একটা স্পয়লার আছে যেটা খুব স্ট্রং। হ্যাঁ, এবং নিচে দেখেন দুইটা স্পয়লারের যেই হলার আছে, দুইটা টুইন হলার আছে এখানে। এটাও কিন্তু খুবই একটা মানে স্পোর্টসি একটি লুক দেওয়া হয়েছে এই গাড়িটাতে সম্পূর্ণ। হ্যাঁ, আমরা একটু গাড়িটা রাইট সাইডটা দেখি। আপনারা যেদিক থেকে দেখেন, এটা যে একটা ইউজ কার, এটা কিন্তু বোঝার মতো কোনো সুযোগ নাই, মনে হচ্ছে একটা ব্র্যান্ড নিউ বা রিকন্ডিশন কার। মানে ইউজ কারের বাজারে যারা লো প্রাইসে গাড়ি চান, আমি তাদের জন্য প্রিফার করব খুবই বেটার একটি গাড়ি এটা। আপনারা জাস্ট আসবেন এবং ড্রাইভ করুন এবং নিয়ে যাবেন। দেখেন, এখানে এখন পর্যন্ত গাড়িটা এলপিজি অথবা সিএনজি কনভার্ট করা হয় না, জেনুইন কন্ডিশন আছে। আপনারা চাইলে এলপিজি সিএনজি করতে পারবেন। বাট এই গাড়িটার ভালো দিক হচ্ছে যে টয়োটার অন্যান্য গাড়িতে যেমন আপনার সিসি কম থাকলে হিট হয়ে যায়, বাট এটা হিট হবে না। তাছাড়া আপনার এলপিজি সিএনজি কনভার্ট করার দরকার নেই, কারণ এটা হচ্ছে আপনার যেটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন 2NZ এর, ওই ইঞ্জিনটা এটাতে দেওয়া আছে। আমি দেখাবো ইঞ্জিনটা। সো এই গাড়িটার যদি বনাটের বিট, প্রত্যেকটা ব্যাক সাইডের বিটগুলো দেখেন, দেখতে পারবেন একটা ভিডিও হাত দেওয়া হয় নাই, এবং এই যে সিলগুলা কিন্তু অক্ষত অবস্থায় আছে। সো আমরা এখন গাড়িটার ইন্টেরিয়রটা দেখাবো, এদিকে চলে আসো বন্ধুরা। টোটালি ইন্টেরিয়রটা হচ্ছে বেজ ইন্টেরিয়র। আর এইখানে যদি স্পেস বলি, এই গাড়িটাতে কিন্তু খুবই কমফোর্ট, মানে ভিতরের যে জায়গাটা আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন, এখানে আমি বসলাম, খুবই কমফোর্টেবল। মানে আপনার টয়োটা, আপনার এক্সিও না, এটা অনেকটা প্রিমিয়ার মতো। হ্যাঁ, আর এই যে সিটটাও কিন্তু খুবই স্মুথ, সিলিং এর কন্ডিশনে ভালো আছে। ওভারঅল গাড়িটা প্রত্যেকটা সাইড দেখার মতো। আপনারা মানে আসলে মনে করবেন যে একটা নিউ গাড়ি, ইউজড কারের বাজারে নিউ গাড়ি। আর যাদের বাজেট কম, আমি আজকে বলে দিলাম, যাদের লো প্রাইসে প্রাইভেট গাড়ি চাচ্ছেন, আপনারা এটা নিতে পারেন। যে কি স্টার্ট, আমি স্টার্ট করবো এখনই। আপনারা দেখলেন যে ওয়ান কি দেওয়ার সাথে সাথে স্টার্ট হয়ে গেল, এবং স্টার্ট থাকার পরেও গাড়িটা কিন্তু কোনো শেকিং অথবা নকিং নাই। এবং এইখানে কিন্তু লেগ স্পেসও অনেক বেশি। আমি আপনাদেরকে গাড়িটা ড্রাইভ মোডে লাগিয়ে দেখাবো। বন্ধুরা, আমি এখন অলরেডি গাড়িটা ডি ড্রাইভ মোডে লাগিয়েছি, গাড়ি কিন্তু কোনো শেকিং অথবা নকিং নাই। আমি যে এখানে ব্যাক গিয়ারে লাগালাম, এই যে এখানে ব্যাক ক্যামেরা চলে আসছে।
আর আরেকটা বিষয় হচ্ছে বন্ধুরা, গাড়িটার মাইলেজটা দেখেন মাত্র 26,829। হ্যাঁ, গাড়িটা যেহেতু ব্র্যান্ড নিউ ছিল, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, এবং উনি প্রথম থেকে এই গাড়িটা চালিয়েছেন, এখন পর্যন্ত গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই আল্লাহর রহমতে। তো 26,829 আমি মাইলেজের সাথে এভরিথিং ক্যাটাগরিগুলো ঠিক পেয়েছি। আপনারা আসলে এরপরও যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন। আমি এখন আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো ও এসির কথাটা বলি। বন্ধুরা, এসির পারফরমেন্সটা কিন্তু খুবই বেটার এবং খুবই সুপার কুল হচ্ছে। আপনারা আসলে, এই যে আমি হাত দিলাম, প্রচন্ড কোল্ড আসছে, মানে আপনারা আসলে প্রত্যেকটা সাইড যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো প্রবলেম নেই। তো আমরা এখন সরাসরি আপনাদেরকে গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো। অটো রেসার। বন্ধুরা, আপনারা যদি তাকিয়ে দেখেন, দেখতে পাবেন গাড়িটার কন্ডিশন খুবই ভালো আছে এবং স্টার্টে থাকার পরও ইঞ্জিনটা কোনো শেকিং অথবা নকিং নাই। আমরা ইঞ্জিনের সাউন্ডটা শুনবো। সো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন গাড়িটার আউটলুক যেমন, ইন্টেরিয়র যেমন, এবং ইঞ্জিনের সাইডটা এমন। আমরা বলতে পারি এক কথাই যে ইউজড কারের বাজারে বেটার গাড়ি, লো প্রাইস আপনি নিয়ে নেন। সো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আমরা এই গাড়িটার প্রাইজের বিষয়ে আসি। তো প্রাইজের বিষয়ে আসার আগে ছোট্ট করে বলবো ভাইয়া, যে আপনি কি এখন যেই ওয়াক্তে আপনি আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনি কি নামাজটা আদায় করেছেন? না পড়লে ভিডিওটা রাখেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকেও একদিন, যদি সমর্থবান নাও থাকেন, আল্লাহ তাআলা এর চেয়ে উত্তম ব্যবস্থা আপনাকে করে দিবে। গাড়ি বাড়ি সবকিছু আল্লাহ তাআলার কাছে। আল্লাহ চাইলে আপনাকে ধনী করতে পারে, আপনার তকদিরে যা আছে তা অবশ্যই আসবে। সুতরাং আমরা আজকে দুনিয়াতে টাকার পিছনে, গাড়ির পিছনে, বাড়ির পিছনে ছুটতে ছুটতে আমাদের যেখানে অনন্তকাল থাকতে হবে, আমরা আখিরাতের কথা ভুলে গেছি। তো এর জন্য আমি একটা কথা বলবো যে আখিরাতের আমাদের যতগুলা ঘন্ডি আছে, যতগুলা পারি আছে, সবচাইতে বড় বিষয় হচ্ছে যে যার নামাজ সুন্দর, আল্লাহ তাআলা তাকে দুনিয়া এবং আখিরাত সুন্দর করে দিবে। এই জন্য আমরা যদি চাই দুনিয়া এবং আখিরাত সুন্দর করতে, অবশ্যই আমাদেরকে নামাজের প্রতি গুরুত্ববান হতে হবে। যদি নামাজটা না পড়ে থাকেন, নামাজটা আদায় করে নিন ইনশাআল্লাহ, এবং আপনার পাশে যে আছে সেও যদি নামাজ না পড়ে থাকে, নামাজের দাওয়াত দিন ইনশাআল্লাহ। আল্লাহ একটা সময় আমরা সকলে মিলে নামাজ পড়লে এই সারা সমাজটাকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা এই কথার উপর আপনাকে এবং আমাকে আমল করার তৌফিক দান করুন। বন্ধুরা, আমরা এটার দাম চাচ্ছি 10,20,000 টাকা। আমরা এটার দাম চাচ্ছি 10,20,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস। আপনারা চাইলে আমাদের সাথে দামাদামি করে একটা নেগোসিয়েশন করে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। আর তাছাড়া আপনাদের কাছে যদি কোনো সেকেন্ড হ্যান্ড পুরাতন গাড়ি থাকে, আমাদের গাড়ির সাথে এক্সচেঞ্জ করতে পারবেন, এবং চাইলে আপনার গাড়িটিও আপনি আমাদের কাছে বিক্রি করতে পারেন। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি 2 নম্বর রোড 28 নম্বর হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে ইউজড কার বনানী লিমিটেড। সো বন্ধুরা, এতক্ষণ যারা কষ্ট করে আমার এই ভিডিওটা দেখেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ মহিউদ্দিন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।